ব্রিটেনে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মাঝেও বাড়ছে বাংলাদেশিদের ব্যবসায়িক প্রতিষ্ঠান। সহযোগিতায় এগিয়ে আসছেন কমিউনিটি নেতারাও। পূর্ব লন্ডনের বার্কিং রোডে সিপিজি রেস্টুরেন্টের উদ্বোধনকালে এমনই অভিমত বাংলাদেশি উদ্যোক্তাদের। লন্ডন ব্যুরো চিফ চৌধুরী মুরাদের প্রতিবেদনে বিস্তারিত। যুক্তরাজ্যে বাংলাদেশিরা রেস্টুরেন্ট ব্যবসায় বিনিয়োগ বাড়াচ্ছে, সম্প্রসারিত হচ্ছে বাংলাদেশি ব্যবসায়িক প্রতিষ্ঠান। এক্ষেত্রে সহযোগিতায় এগিয়ে আসছেন বাংলাদেশি কমিউনিটি ব্যক্তিবর্গ। মঙ্গলবার পূর্ব লন্ডনের বার্কিং রোডে বাংলাদেশি মালিকানাধীন ক্যানিং টাউন পিৎজা অ্যান্ড গ্রিল রেস্টুরেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে এমন সহযোগিতা পরিলক্ষিত হয়। তো আমি বার্কিং অ্যান্ড ডেকান আমি পক্ষ থেকে উনার ব্যবসার সফলতা কামনা করি। এখানে উপস্থিত হয়েছি ক্যানিং টাউন পিৎজা অ্যান্ড গ্রিল গ্র্যান্ড ওপেনিংয়ে, আর নতুন একটা ব্যবসা আজকে ওপেন হচ্ছে। আমরা আসলে একটা নতুন ব্যবসা নিচ্ছি এখানে, আসলে ব্যবসার জন্য ব্যবসা নয়, আসলে সবাইকে মিলে একত্রে আমরা একটা কমিউনিটি সৃষ্টি করার জন্যই আসলে আমরা এই উদ্যোগটা নিয়েছি। রেস্টুরেন্টে উদ্বোধন হতে যাচ্ছে, একটা বাঙালি কমিউনিটির একটি জয় আমি মনে করি। টিপু ভাই উদ্বোধন করতে যাচ্ছে, আমরা সবাই এখানে আসছি। আমরা বরাবরের মতোই একের পর এক নতুন নতুন বিজনেস করব আমরা এই প্রত্যাশা করছি। অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে আজকে আমার প্রাণপ্রিয় বড় ভাই মনিরুজ্জামান খান টিপু ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন হতে হলো। যে আমাদের মনিরুজ্জামান খান টিপু ভাই ওনার এই রেস্টুরেন্টে আজকে উদ্বোধন করলেন, আমরা সবাই আসলাম। এটা একটা বাঙালি রেস্টুরেন্ট, এখানে বাঙালি খাবার পাওয়া যাবে, আপনারা সবাই আসবেন এবং বাঙালি খাবার উপভোগ করবেন। এটা একটা বাঙালি রেস্টুরেন্ট, এটা আমাদের বাঙালি কমিউনিটিদের জন্য। আমরা আশা করি এখানে সবাই আসবেন, বাঙালি খাবার উপভোগ করবেন। উদ্বোধনী অনুষ্ঠানে বার্কিং অ্যান্ড ডেগেনহামের মেয়র ফারুক আহমদ চৌধুরী, কাউন্সিলর ফয়জুর রহমান, সিলেটের রাজনীতিক আফতাব উদ্দিন, রেস্টুরেন্টের কর্ণধার মনিরুজ্জামান খান টিপু, গোলাম মোর্শেদ মাসুদ, আবু নোমান, রাব্বির হোসাইন, সৈয়দ জামান, জোসেফ আহমদ মন্টু, মেহেদি হাসান বাবু, সৈয়দ মাসুদুল হক ও আরও অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় ব্যবসায়িক সফলতায় অতিথিদের নিয়ে কেক কাটা ও দোয়া মাহফিলের পর অনুষ্ঠিত হয় এক প্রীতি ভোজ। চৌধুরী মুরাদ, বাংলা টিভি নিউজ, লন্ডন।